একবার এক জঙ্গলের একটি গাছে চড়ুই পাখির বাসা ছিল। সেখানে দুটি চড়ুই পাখি থাকত, বাবা চড়ুই আর কন্যা চড়ুই। কন্যা চড়ুইয়ের নাম রাখা হয়েছিল মিষ্টি। কন্যা চড়ুই তার মাকে হারিয়েছে। এক প্রচণ্ড ঝড়ে তার মা মারা যায়। তখন থেকে সে আর তার বাবা চড়ুই একসাথে থাকে। হঠাৎ একদিন বাবা চড়ুই অসুস্থ হয়ে গেল। মা মিষ্টি, আমার শরীরটা ভালো ঠেকছে না। আজ মনে হয় আমি খাবারের সন্ধানে যেতে পারবো না মা। বাবা চড়ুইয়ের এমন কথা শুনে মিষ্টি বলল, বাবা বাবা, তোমার অত চিন্তা করতে হবে না। তাছাড়া আমি তো বড় হয়ে গেছি, তাই না? আজ না হয় আমি খাবার নিয়ে আসবো, তুমি বিশ্রাম নাও। এই কথা বলে মিষ্টি উড়াল দিল খাবারের খোঁজে। বাবা তাকে বলল, মা, তাড়াতাড়ি ফিরিস। কিন্তু ওই দিন মিষ্টির খাবার খুঁজতে দেরি হওয়ায় আসতে অনেক সময় লাগে। সেদিন রাতে এক ডাইনি বুড়ি ওই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পায় গাছের ডালে বড় একটা চড়ুই পাখি। ডাইনি বুড়ি বলে, বহুদিন হয় চড়ুই পাখি খাওয়া হয় নাই। আজ এটাকে ধরে নিয়ে যাই, কাল অমাবস্যার রাতে এটাকে মজা করে খাবো। এই বলে ডাইনি বুড়ি বাবা চড়ুইকে ধরে নিয়ে যায়। একটু পরে মিষ্টি আসে। সে দেখে তার বাবা নেই। সে আশেপাশে ওড়াউড়ি করে দেখে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখনই এক কবুতর তাকে বলে, তোমার বাবাকে ডাইনি বুড়ি ধরে নিয়ে গেছে। সব শুনে মিষ্টি বলল, এখন উপায়? উপায় একটা আছে। আমার জানা মতে এই জঙ্গলে এক সাধু বাবা আছে। তার সাথে তোমার বাবার ভালো সম্পর্ক আছে। তুমি তার কাছে সাহায্য চাইলে তিনি না করতে পারবেন না। এই কথা শুনে মিষ্টি ও কবুতর গেল সাধু বাবার কাছে। মিষ্টি সাধু বাবাকে সব ঘটনা খুলে বলল। সব শুনে সাধু বাবা বললেন, হুম, সব তো শুনলাম। এই ফুল নিয়ে যা। এই ফুল ডাইনি বুড়ির মাথায় স্পর্শ করালে ও পুড়ে যাবে, আর তোর বাবাও মুক্ত হবে। মিষ্টি দেরি না করে তাড়াতাড়ি সেই ফুল নিয়ে ডাইনি বুড়ির বাড়ির দিকে উড়াল দিল। পরদিন অমাবস্যার রাতে যখন ডাইনি বুড়ি বাবা চড়ুইকে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখনই মিষ্টি সেখানে পৌঁছায়। মিষ্টি বলে, দাঁড়াও, তুমি আমার বাবাকে খেও না। এ কথা শুনে ডাইনি বুড়ি বলে, কে রে? ও মা, আরো একটা চড়ুই পাখি। দাঁড়া, এবার তোকেও খাবো। মিষ্টি ডাইনি বুড়িকে তার কথার জালে কিছুক্ষণ আটকে রাখে। এরই মধ্যে কবুতর পিছন থেকে ডাইনি বুড়ির মাথার ওপর ফুল ছেড়ে দেয়। যেই না ফুল ডাইনি বুড়ির মাথায় স্পর্শ করে, তখনই ডাইনি বুড়ি চিৎকার দিয়ে জ্বলে পুড়ে মরে যায়। আর বাবা চড়ুই মুক্ত হয়। পরে মিষ্টি ও তার বাবা নিজ বাসায় ফিরে আসে।